ভাইয়া বাণিজ্য মেলার শেষ অফার মিয়াকো ব্র্যান্ডেড, আজীবন আল্লাহর রহমতে ইউজ করতে পারবেন। 1000 টাকায় ডিসকাউন্ট। সবাই আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের দেখাবো ডিশ ওয়াশার। বর্তমানে কিন্তু আমাদের দেশে এটা খুবই জনপ্রিয়। অলরেডি দেখতে পাচ্ছেন দুইটা ডিশ ওয়াশার আমরা একদম সুসজ্জিত করে সাজিয়ে রাখছি। আমরা আসি হচ্ছে বেলাল এন্টারপ্রাইজে, ঢাকা নিউ মার্কেট সিটি কমপ্লেক্স বিশ্বাস বিল্ডার্স, ঠিক কাঁচা বাজারের অপোজিটে বিশ্বাস বিল্ডার্স মার্কেটের নিচতলায়, দোকান নাম্বার 15-16। বেলাল ভাই আমাদের সাথে আছেন। বেলাল ভাই কেমন আছেন? জি আলহামদুলিল্লাহ ভাইজান ভালো আছে। আরো ভালো হয়ে গেলাম কিসের জন্য জানেন ভাই? কিসের জন্য? এই যে ভাইরাল প্রোডাক্টগুলি, এই প্রোডাক্টগুলি মাঝখানে ছিল না, ডিশওয়াশার গুলি। তো এটা না থাকার কারণে অনেক ব্র্যান্ডের ডিশওয়াশার নিয়ে প্রতারিত হচ্ছেন। তো ভাই আজকে এসে পড়ছে বাংলাদেশের মধ্যে সুনামধন্য সেই মিয়াকো, পুরনো ব্র্যান্ডের মিয়াকো ব্র্যান্ড, যেই ব্র্যান্ডের নাকি সবাই আস্থা রাখতে পারেন, সেই ব্র্যান্ডের ডিশওয়াশার এসে পড়েছে সব সাইজ, সকল সাইজ। আর আজকে থাকবে ভাইয়া বাণিজ্য মেলার শেষ অফার। বাণিজ্য মেলায় আসি নাকি আমরা? তো বেলাল এন্টারপ্রাইজ, বেলাল এন্টারপ্রাইজ সর্বটাইমে বাণিজ্য মেলার অফার দেয়, তার জন্য এটা বাণিজ্য মেলার শেষ অফার। আচ্ছা ঠিক আছে, যারা নিতে চাচ্ছেন তারাই নিতে পারবেন, আর যারা নিতে না পারবেন পরবর্তীতে যদি লাগে 10 থেকে 15,000 টাকা বেশি দিয়ে কিনতে হবে। আচ্ছা কি কি সাইজ আছে, কেমন কাজ কাম, সেগুলো একটু আমাদের বুঝাই দেন। আচ্ছা এটা সর্বপ্রথম বলি যে এই যে আমাদের মা বোনদের হাতটা ভাই এত কষ্ট করে টাকা পয়সা কামায়, তাই না? এই টাকা পয়সা কামাই ফ্যামিলির জন্য। তো সবারই কলমে একটা থাকে যে আমার ওয়াইফ সব টাইমে জানি একটু পয় পরিষ্কার কিংবা কাজ করতে পারে, সুন্দর থাকে। তো ভাই এই যে এত টাকা কামাই, কিন্তু হাতের দিকে, বইয়ের হাতের দিকে তাকালে মনে হয় যে কি না কি, ওই যে ময়ের পঙ্খী, ময়ের কথাটা শুনছেন, সব দিকটা দেখতে সুন্দর কিন্তু পায়ের দিক দিয়ে তাকালে শেষ শেষ। তো এরকম হয়ে যায় কারণ একটাই, যে আমরা সাবান ডিটারজেন্ট দিয়ে যে আমরা থালা বাসনগুলি মাঝামাঝি করি, এই মাঝামাঝির কারণে হাতগুলি নষ্ট হয়ে যায়। এবং এই যে আমরা যে হাজার টাকা ডাক্তারকে দিয়ে দিতেছি নর্মাল পানি দিয়ে করি, তো পানিটা বললাম জীবাণুটা 100% জীবাণুটা পরিষ্কার হয় না, এটাতে প্লেটের সাথে লেগে থাকে, এটা খালি চোখে দেখা যায় না। যখন আপনারা দিয়ে দেখবেন তখন এটা পাবেন। আর যখন এটা গরম পানি দিয়ে ওয়াশ করবেন তখন বললাম এই খাবারের প্লেটে কোনো জীবাণু থাকবে না, আমাদের শরীরটাও ফ্রেশ থাকবে। তো এটার জন্য আপনি এই ডিশওয়াশার দরকার। আর বাংলাদেশে না ভাই, ইউরোপ রাষ্ট্রে বলেন, যে কোনো খুব পপুলার ইউরোপের রাষ্ট্রে যান, সবগুলি কলম পপুলার এই ডিশওয়াশারে। এই ডিশওয়াশারে কি করবেন, এই ডিশওয়াশার আপনি থালা বাসন মাজুন, এই যে দেশি হাঁড়ি, তারপরে আপডেট হাঁড়ি, তারপর কাঁচের প্লেট, এগুলি সব কিছু ওয়াশ করতে পারবেন। আর এটা হলো আপনার 195 পিসের একটা ডিনার সেট। ভাইয়া এই 195 পিসের ডিনার সেটটাও আপনি সুন্দরভাবে এটা প্যাকেট করে ওয়াশ করে নিতে পারবেন। এই যে দেখছেন, এবার ফাংশনটা কি, কেমনে কি করব? এটা ফাংশনটা হলো আপনি পানি লাইন দিবেন, ইলেকট্রিক লাইন দিবেন। এবং এটা সর্বপ্রথম কথা, যারাই নেন ঢাকার মধ্যে নেন, ঢাকার বাইরে, যদি আমাদের ঢাকার মধ্যে হয় আমাদের লোক যে আপনাকে ফিটিং করে দিতে সেই কিন্তু সবকিছু ফাংশন বুঝিয়ে দিয়ে আসবে। আচ্ছা, আর এটা হলো মিয়াকো ব্র্যান্ডেড। মিয়াকো ব্র্যান্ড কলম ভাইয়া সবার পরিচিত এবং একটা স্বনামধন্য একটা ব্র্যান্ড। এই ব্র্যান্ডটা নিলে মানে কি একটা ঘরের সম্পদ কেনা, ঘরের সম্পদ কেনার মতো এটা আজীবন আল্লাহর রহমতে ইউজ করতে পারবেন। এটা হলো মডেলটা হলো 14 সেটআপের। আচ্ছা আচ্ছা, 14 সেটআপের। এটা আপনার ফুল বডি অ্যাসেসেড। আচ্ছা, ফুল বডি অ্যাসেসেড। এবং আপনি প্রতিদিন যদি ইউজ করেন সর্বোচ্চ আপনার বিদ্যুৎ বিল আসবে হলো সর্বোচ্চ 350 থেকে 400 টাকার মধ্যে পুরো মাস আপনি ডেইলি ইউজে করতে পারবেন। এটা হলো পরিষ্কার ভালো হবে তো ভাই? ভাই যদি না হয় আমাকে ব্যাক করে দেবেন। আর যারা নাকি ধরেন হাতে মাজলে, তো আমরা মনে করি যে হাতে মাইজে আমি খুব চিরু হয়ে গেছি। হাতে মাজলে তো হাতে মাজার বড় কলম আমাদের এরকম পরিষ্কারটা ভালোভাবে তেলাক্ত হয়ে থাকে এবং হাতটাও নষ্ট হয়ে যায়। এবং সবচেয়ে ইম্পর্টেন্ট যেটা, অনেক বাবু হয়েছে ভাই, অনেকের বাসায় বাবু হয়েছে, তো সেই মা কিংবা সেই যদি প্লেট থালা বাসন মাজে, তো মাজার কারণে কলম ওনাদের ঠান্ডা লেগে যায়। এই ঠান্ডাটা কিন্তু বাচ্চার গায়েও লাগে। তবে টাকা পয়সা ফ্যামিলির জন্য কামায়, ফ্যামিলিকে যদি একটু সুখ না দিতে পারে তো সেই টাকার কোনো দাম নাই। তো এই জন্য একটা ডিশওয়াশার অবশ্যই দরকার। যাদের ছোট ফ্যামিলি তাদের জন্য 6 সেটআপের একটা আছে। মিডিয়াম ফ্যামিলির জন্য এই যে দেখেন কি সুন্দর ভাবে, মিডিয়াম ফ্যামিলির জন্য 8 সেটআপের, আর বিগ ফ্যামিলির জন্য 14 সেটআপের। সেগুলো ওয়ারেন্টি গ্যারান্টি আছে ভাই বাংলাদেশে? প্রত্যেকটার সাথে আপনি পেয়ে যাবেন হলো 3 বছর রিপ্লেসমেন্ট কয়েল গ্যারান্টি, 7 বছরের সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাবেন। আর সবচেয়ে বড় কথা যেটা আপনি বলতেছেন ভাই, এটা তো মিয়াকো ব্র্যান্ড ভাই, মিয়াকো ব্র্যান্ড নিয়ে এটা টেনশন করতে হবে না, ইনশাআল্লাহ ইউজ করতে হবে। আর এটা হলো আপনি ছোট্টর মধ্যে যারা চাচ্ছেন, যাদের 2-3 জনের ফ্যামিলি, তারা এটা ইউজ করতে পারবেন। ঠিক আছে ভাই? দেখেন ডিশওয়াশার, থালা বাসন, তারপরে হইতেছে বড় হাঁড়ি থেকে শুরু করে যা আছে
এইটা আর খুব প্রেসারে কিন্তু এটা পরিষ্কার হয়। হ্যাঁ, কি থাকে ভাই এটার ভিতরে শুকায় একবারে শুকায় টোকায় বের করে দেবেন। এটার সাথে আপনি 100 পিসের একটা ক্যাপসুল পেয়ে যাবেন। ঠিক আছে, ক্যাপসুল পেয়ে যাবেন। আমরা যে মানে ভিম লিকুইড টিকুইড অনেক কিছু ব্যবহার করি, এগুলা দেওয়া যাবে সব কিছু করতে পারবেন আল্লাহর রহমতে। যে কোনো নরমাল ভিম টিম দিয়েও এটা ওয়াশ করতে পারবেন, জাস্ট দিয়ে দিবেন অটোমেটিক হয়ে যাবে। আচ্ছা, এবার প্রাইস জানতে চাই ভাই, কোনটা কেমন প্রাইস? বাংলাদেশে এখন একটা বাণিজ্য মেলা চলতেছে, বাণিজ্য মেলার শেষ অফারটা কেন বলা হয়েছে, এটা যে কোনো শোরুমে যাবেন ভাই, এটা 65,000 টাকা। ওকে, এটা যদি যান আপনার হলো 52,000 টাকা, এটা যদি যান আপনার 38,000 টাকা। যে কোনো শোরুমে যাবেন, এটা ফিক্সড রেট। কিন্তু বাণিজ্য মেলার অফারটা কি হলো, বেলাল এন্টারপ্রাইজে কেন আসলাম, এটা তো সবার প্রশ্ন, তাই না ভাই? বেলাল এন্টারপ্রাইজে আসেন একটাই কারণ, যে বেলাল এন্টারপ্রাইজ থেকে নিলে মিয়াকোর যে কোনো পণ্যই নেন, মিয়াকোর ডিলারশিপ হলো আমরা, তো মিয়াকোর যে কোনো পণ্য নেন ইনশাআল্লাহ আমার মতো সার্ভিস আর আমার মতো কোয়ালিটিফুল কিংবা মিয়াকোর সবচেয়ে আপডেট মাল আমার কাছে ইনশাআল্লাহ পাবেন, ইনশাআল্লাহ পাবেন। ওকে, আমি প্রাইসটা বলে দিই। হ্যাঁ, প্রাইসটা 14 সেটের দাম কত ভাই? 14 সেটআপের দামটা হলো 65,000 রেগুলার প্রাইস, কিন্তু এটা ডিসকাউন্ট দিয়ে দেব মাত্র আপনাকে 52,000 টাকা। এটা 52,000 টাকা? 52,000, 13,000 টাকাই ডিসকাউন্ট, 13,000 টাকা ডিসকাউন্ট। আচ্ছা, 8 সেটআপের যেটা দেখতেছেন এটা যে হলো আপনার 42,000 টাকা রেট, কিন্তু এটা 10,000 টাকা ডিসকাউন্ট দেয় আপনার 32,000 টাকা। সরি, এটা হলো আপনার 52,000 টাকা রেট, ডিসকাউন্ট দিয়ে আপনি 42,000 টাকা। আচ্ছা, 52,000 টাকা রেট? হ্যাঁ, 52,000 টাকা রেট, কিন্তু এটা ডিসকাউন্ট 42,000 টাকা। শিওর? হ্যাঁ, 100% ভাই। কোথাও যদি আপনি 6 মাস, এখানে আপনি ভুল করছেন জি একটা রেট, এই ভুলের জন্য আপনি একটা দায় দিবেন, আরো 500 টাকা কমাই দেন। আচ্ছা ঠিক আছে জান ভাই, আমি যেহেতু ভুল করছি, আমার একটা স্বাস্থ্য হওয়ার দরকার, আপনি আমার বড় ভাই দিচ্ছেন, আমি সেটা মাথা পেতে নিলাম। তাহলে 41,500। 41,500। ঠিক আছে, এটা যদি নেন 38,500 টাকা রেগুলার প্রাইস, কিন্তু ডিসকাউন্ট প্রাইস এটা 10,000 টাকা ডিসকাউন্ট পাবে 28,500 টাকায়। ওকে, অর্ডার করব কিভাবে? যদি অর্ডার করতে চান, আমার শপে যারা আসতে চাচ্ছেন, আমি বলবো যে ঢাকা নিউ মার্কেট না ভাইয়া, অনেকে আমার ভুলবশত চলে যান, কারণ আমি অনেক আগে নিউ মার্কেটে অনেক দিন ছিলাম, তো সেই ভুলবশত চলে যান। আপনার ঢাকা নিউ মার্কেটের পাশে একটা কাঁচা বাজার আছে, কাঁচা বাজারের সামনে এসে সিটি কমপ্লেক্স বিশ্বাস বিল্ডার নিচতলা 15-16 নম্বর শপটাই হলো বেলাল এন্টারপ্রাইজ। আর সবচেয়ে সহজ উপায় হলো ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজার, পুরো বাংলাদেশে সবাই চিনে। এই নিউ মার্কেটের কাঁচা বাজারের সামনে এসে এই 3টা নাম্বারে আপনারা কল দিলে আপনাকে যা রিসিভ করে নিয়ে আসবেন। আমি যদি না আসি, ঘরে বসে অর্ডার করা যাবে? ঘরে বসে পারবেন। সেক্ষেত্রে আপনার যদি ঢাকার বাইরে হয়, আপনি মিনিমাম আপনার 5,000 টাকা অ্যাডভান্স করতে পারবেন। পুরো বাংলাদেশে ডেলিভারি চার্জ দিলে আপনার ঘরে বসে পাবেন। ওকে ভিউয়ার্স, তো চমৎকার এই আইটেম ডিশ ওয়াশার বর্তমানে আমাদের দেশে খুব পপুলার, কারণ সবাই জানেন অনেক সময় থালা বাসন ধোয়ার ক্ষেত্রে যে এক্সট্রা এফোর্ট দিতে হয়, সব কাজ শেষ হওয়ার পরে এই কাজ করতে আর মন চায় না। তো এই কাজটাকে আরো সহজ করে দেওয়ার জন্য আপনার পারিবারিক সুস্থতার দিকে বিবেচনা করে যদি এফোর্টেবিলিটির আন্ডারে থাকে, অবশ্যই আইটেমটা নিয়ে নেওয়া ভালো। তো আজকে এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।